হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল ডিলিশিয়াস ফুড বাই সুচিত্রা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। খুব সিম্পল রেসিপি, আপনারা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি অল্প তেলে এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর তার মধ্যে আমি বেগুনগুলোকে এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়েছি একটু মশলা, সামান্য জিরে গুঁড়ো আর নুন, হলুদ, আর আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এর মধ্যে আমি এবার জল ঢেলে দিয়েছি আর মাছগুলোকেও ছেড়ে দিলাম। এবার ভালো করে 5-7 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা দেখলেন এর মধ্যে বেশি কিছু মশলাও পড়ে না, আর খুব সহজেই আলু বেগুন দিয়ে আপনারা এভাবে ইলিশ মাছের ঝোল বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতিতে ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটাই।